আজকে আমি বানাবো লেমন পেপার চিকেন। তার জন্য প্রথমে চিকেনটাকে পাতিলেবুর রস, নুন, গোলমরিচের গুঁড়ো, টক দই আর আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে মিনিমাম 30 মিনিট। তারপর একটা ফ্রাইং প্যানে একটু সাদা তেল, তার সাথে একটু বাটার নিয়ে তাতে ফোড়ন দিতে হবে তেজপাতা, গোলমরিচ আর দারচিনি। তারপর তাতে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ম্যারিনেশনের সময় যে বাকি মশলাটা বেঁচে গেছিল সেই মশলাটাকে তারপরে কড়াইতে দিয়ে দিতে হবে। চিকেনগুলোর সাথে ভালো করে কষিয়ে নিতে লাগবে। কষানো হয়ে গেলে তার মধ্যে কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিতে হবে। তারপর গ্রেভিটা যখন একটু ঠিক হয়ে উঠবে, ফুটে উঠবে, তখন তার মধ্যে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা জাস্ট ফ্লেভার জন্য। তারপর দিয়ে দিতে হবে পাতিলেবুর রস আর গোলমরিচের গুঁড়ো। ব্যাস একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা খুললেই তৈরি হয়ে যাবে আমাদের লেমন পেপার চিকেন। গরম গরম পরোটার সাথে জাস্ট অসাধারণ খেতে লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে